ইনু সোনা, মাম্মাম, ইনু, ইনা, মিনা, ডিকা, ফিঞ্চি সোনা, ভিঞ্চি সোনা, ফিঞ্চু, ভিঞ্চু। লিওনার্দো তো উড়ে গেছে। লিওনার্দোকেও চেনে খুব, নাম প্রত্যেকটা নাম জানে, ওরা চেনে। ডিকা, মিনা, ইনু, মামাম, ইনা, মিনা, ডিকা, টেও, সোনা। এই তুই চুড়িটায় উঠিস না কেন রে? এত সুন্দর রোজ পেটালের আমার হাতে পড়াটা দিয়ে দিলাম, দাঁড়া ওটা আবার নিয়ে নেব। বদমাস। গাজর দিয়েছি, শশা দিয়েছি, আর আটা রুটি ভিজিয়ে দিয়েছি। ওরা খাচ্ছে মোটামুটি, এরা কিচ্ছু খায় না, এরা দানা ছাড়া কিছুই খায় না। এই গাছটা আমার কত ফুল ফুটেছিল, কিছুদিন আগেও ভরেছিল। মাম্মাম, মাম্মাম, সরে যাচ্ছ কেন? চলো ঘরে আবার নেবো, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। অন্য সময় 4:45টায় ঢোকাই। চলো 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 চলো। ওই বাবারে, কেমন করছো মুখটা? ওই বাবারে বাবারে। কি করে? এই হলো আমার হাইড্রেন।